আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যাদের ইলেকট্রিক স্টিম আয়রনের সমস্যা, তো একটি ইলেকট্রিক স্টিম আয়রনে অনেক সমস্যা হতে পারে। তো আজকে একটি নতুন সমস্যা নিয়ে আসছি আপনাদের সামনে। তো চলুন কি সমস্যা দেখা যাক। তো প্রথমে আমরা সুইচটা দিলাম, দেখুন আমাদের পাওয়ার পেয়েছে। তো এখন আমরা স্টিম সোলোনয়েড, এই সোলোনয়েডের সুইচে চাপলাম, কিন্তু সোলোনয়েডটা জ্বলছে না। তাহলে দেখুন, এখন যদি আমরা টেম্পারেচার কমাচ্ছি বাড়াচ্ছি, তখন আমাদের ইন্ডিকেটর লাইটটা জ্বলছে। তাহলে ইন্ডিকেটর লাইট জ্বলছে কিন্তু আমাদের কয়েল হিট হচ্ছে না, এবং এই সলিনয়েডটাও ধরছে না। দুইটাই জিনিসের একটাও কাজ করছে না। তো কেন এই সমস্যাটা? তো এই সমস্যা তিন কারণে হতে পারে। এই সলিনয়েডের কারণে হতে পারে, আর এই সলিনয়েডের যে সুইচটা সেটার কারণেও হতে পারে, এবং ইলেকট্রিক ওয়্যারিংয়ের কারণে হতে পারে। তো প্রথমে পিছনের ব্যাক কাভারের নাট দুইটা আমরা খুলে নিলাম। তো দেখি এখানে ওয়্যারিংয়ের কোনো তার ছিঁড়ে গেছে কিনা, বা কোনো লোভ ছুটে গেছে কিনা, বা কোনো কানেকশন ডিসকানেক্ট আছে কিনা। তো প্রথমত আগে আমাদের মেন তারটা আমরা চেক দিয়ে নিই, এখানে ফেজ আর নিউট্রাল উপস্থিত আছে কিনা। তো সুইচের মাঝের যে পিনটা, সেখানে আমাদের ফেজ ইনপুট হয়, তো ইনপুট আছে। আর আউটপুটে নিচেরটা, তো এখানে কোনো আউটপুট পাচ্ছি না। সুইচের ইন্ডিকেটর জ্বলছে, অর্থাৎ সিগন্যাল লাইন জ্বলছে। থার্মোস্টর দিয়ে রিটার্ন আসতেছে যেটা, সেটা দিয়ে আমাদের সুইচ আউটপুট দিচ্ছে, মানে সুইচে কোয়ান্টিটি ঠিক আছে, কিন্তু আমাদের কয়েল ধরছে না। তো কয়েল ধরার জন্য নিচের যে আউটপুটের টার্মিনালটা দিয়ে আমরা লাইন পেতাম, সেটা পাচ্ছি না। তো দেখুন, সুইচ চেঞ্জ করে দিলাম, আর আমাদের সিরিজ লাইনের লাইটটি জ্বলে উঠছে। তো এখন আমাদের দেখুন, সোলেনয়েড ধরছে, আবার হচ্ছে টেম্পারেচার বাড়ালে আমাদের কয়েল ধরছে, তখন আমাদের সোলেনয়েড ধরতেছে না, কিন্তু লাইট জ্বলছে। তো কি সমস্যা দেখেন, এই যে টার্মিনালটার গোড়টা পুড়ে গেছে। পুড়ে যাওয়ার কারণে কয়েলে যে ফেসটা যাবে, সেই ফেসটা এখান থেকে ডিসকানেক্ট হয়ে যাওয়ার কারণে হিট হচ্ছিল না, এবং আমাদের সোলিনয়েডটাও ধরছিল না। এটাই হচ্ছিল এই আয়রনটার সমস্যা। তো বিভিন্ন ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স যন্ত্র বা আসবাবপত্রের জিনিসের কাজ এই চ্যানেলে শেখানো হয়। তো যাদের উপকারমূলক ভিডিও প্রয়োজন, কাজ শিখতে চান, তার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।